প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদেরকে দেখাবো টেবিল ফ্যান কীভাবে ওয়েন্ডিং করতে হয়। তো ওয়েন্ডিং করার জন্য প্রথমেই ফাইবার ঢুকিয়ে নিতে হবে। আমি ফাইবার ঢুকিয়ে নিয়েছিলাম আগে থেকেই। তো আপনারা সবাই এভাবে আস্তে করে ফাইবার ঢুকিয়ে নেবেন। এটার জন্য আমরা এটা অনেক মোটা কোরের এবং বেশি হেভি মানের ফ্যান। এখন এটায় আমরা 34 নম্বর ও 35 নম্বর সুপার তার ব্যবহার করেছি। সেক্ষেত্রে প্রথমে তো ফাইবার কেটে নিয়েছি মাপ অনুযায়ী। এবার কয়েল বানিয়ে রাখছিলাম, সেই কয়েল ঢোকাবো। এটা মূলত 6 ঘাটের ঢুকবে। তো আপনার প্রথমে ঢোকানোর পরে 2 স্লট ফাঁকা দিয়ে দুই স্লট ফাঁকা দিয়ে আবার তারপর ঢুকবে। খুবই সাবধানে ঢোকাতে হবে কাঠি দিয়ে, যাতে করে কোনো সমস্যা ইনসুলেশন না উঠে যায়। তো এটা আমরা পেজ সংখ্যা দিয়েছি 500 পেজ। এবার এক সাইড ঢুকানো শেষ। এবার চিপস ঢুকানোর পালা, ফাইভে ঢুকানোর পালা। আর আমরা এটা সাদা ফাইবার ঢুকে দিলাম, 7 নম্বর সাদা ফাইবার। এই দেখতেছেন, এই দুই গেট ফাঁকা দিয়ে তো তিন এদিক থেকে 3 নম্বর গাড়ি ঢুকাবো। এটি টেবিল ফ্যান এর কয়েল। তো আস্তে করে এগুলো ঢুকাতে হবে। ভিডিওতে দীর্ঘায়িত করিনি যাতে, তাছাড়াও তারপর অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। তো যারা আপনার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। যেভাবে এটা হলে আমরা প্রথমে রানিং কয়েল ঢুকাচ্ছি। এটা কয়েল বানানোর সময় যে বাদটা দিয়েছিলাম, ওই বাদার রশি ব্যবহার করলেও পারতাম, কিন্তু রশি ব্যবহার করে আমরা তার দিয়ে বেঁধেছিলাম, তার কারণে কেটে ফেললাম। এভাবে শেপে আনতে হবে সুন্দরভাবে। তো সুন্দরভাবে ফিনিশিং নিয়ে আসলাম। এই যে 2 মাথা 2টা তার বের হলো, 2টা তার। তো এভাবে যথাক্রমে সবগুলো কয়েলই ঢুকিয়ে নিতে হবে। তারপর এইভাবে যথাক্রমে 2 স্লট ফাঁকা দিয়ে ঢোকাতে হবে। এবারে তো রানিং কয়েল বাঁধা শেষ। রানিং কয়েল 4টি, স্টার্টিং কয়েল 4টি। তো রানিং কয়েল এভাবে ঢোকানো শেষ। রানিং কয়েল ঢোকানোর পরে চিপস ঢুকিয়ে দিচ্ছি। শেপে আনার সুন্দরভাবে ফিনিশিং দেওয়ার জন্য হাত দিয়ে চেপে দিলাম সব। এই যে দেখতেছেন, তো লাস্ট কয়েল দিয়ে ঢুকবে পিছনে, সেই লাস্ট কয়েলের শেষ মাথার সাথে। আমি এই কয়েলগুলো আমার যে হ্যান্ডরিল ছিল সেই হ্যান্ডরিল দিয়ে বানাইছি। আপনারা চাইলে অন্যভাবেও বানাতে পারেন। কয়েলগুলো মূলত মাপ করে বানিয়ে রাখবেন। এটা একটা এয়ারকুলের 16 ইঞ্চি টেবিল ফ্যান। তো এটা ফিনিশিং রানিং কয়েল সম্পূর্ণ ঢোকানো শেষ। তো হাত দিয়ে চেপে আলাদা করে নিলাম। এই দেখতেছেন। এবার আপনাদেরকে দেখাবো যে কীভাবে কানেকশন করবেন। এটা একটা টেবিল ফ্যান মোটর।
বা হাই স্পিড ফ্যান এবং খাসা ফ্যান একই কানেকশন। তো এটা মূলত লাস্ট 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 ফার্স্ট কানেকশন হয়। তো আমি ফার্স্টের মাথা রেখে লাস্টের প্রথম কয়েলে লাস্ট মাথা এবং পরের কয়েলের লাস্ট মাথা, আমরা বাম সাইডে এটা ফার্স্ট মাথা ধরলাম, হাতের বাম সাইডে এটা ফার্স্ট মাথা এবং ডাইন সাইডে এটা লাস্ট মাথা। তো এটার এই ফার্স্ট মাথা এই পরের কয়েলের ফার্স্ট মাথার সাথে যোগ হবে। তো এগুলো সুন্দরভাবে যোগ করে সোল্ডারিং করে মাথা ইনসুলেশন অপসারণ করে সোল্ডারিং করে ঝালাই করে দেবো। তার আগে আমি ঝালাই করার আগে এগুলো আপনাদের দেখার সুবিধার্থে আপাতত মুড়িয়ে পেঁচিয়ে রাখলাম। তো এটার শেষের মাথা ওইটা শেষের মাথার সাথে সংযোগ হওয়ার পরে আমাদের বাকি পাবো আমরা দুইটি কয়েল থেকে দুইটা মাথা। তো এই রানিং কয়েলের দুই মাথা পেয়ে গেলাম আমরা, বাকিগুলো সংযোগ দিয়ে দেবো। সংযোগ দিয়ে ইনসুলেশন টিউব দিয়ে আটকে রাখবো। আমরা দুই মাথা পেয়ে গেলাম। এবার স্টার্টিং কয়েল যথাক্রমে রানিং কয়েলের মতোই ঢুকে দিয়েছি। এই যে দেখেন, এই যে ভিতরে দেখা যাচ্ছে যে দুই ছোলট কীভাবে ফাঁকা রাখছি। তো স্টার্টিং কয়েলে আমরা দিয়েছি 550 প্যাচ। তো আমরা স্টার্টিং কয়েল কানেকশনটা দেখাবো। আসলে রানিং কয়েলে যেভাবে কানেকশন করছেন ঠিক ওইভাবেই স্টার্টিং কয়েলও কানেকশন করতে হবে। কানেকশনের জন্য এটা আলাদা দুটো কানেকশনের জন্য যে আপনার এই যে রেখে দিলাম রানিং কয়েলে দুই মাথা। তো আপনারা কীভাবে কানেকশন করবেন সেটাই আর কি দেখিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যাই হোক, যথাক্রমে ওই আগের মতোই ফার্স্ট লাস্ট কানেকশন করবেন। তো এই যে রেগুলেটর কীভাবে করবেন, রেগুলেটরে যে কানেকশন দিলাম, কানেকশন থেকে একটা লাইন বের হবে, এটাই হলো আপনার রেগুলেটিং কয়েল বা রেগুলেটিং সাইড। এই দুটো আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন যে জোড়া দুইটা হয়েছে। এই জোড়া একটা লাইন উঠবে লো, আরেকটি আগে থেকেই বের করে রাখছিলাম কয়েল থেকে, ওটা হলো মিডিয়াম। এবং যেহেতু কমন যে করার পর যে লাইনটা হবে কমন লাইনটাই হলো দুইটা মিলে স্টার্টিং রানিং যে কমন হবে ও হলে ফার্স্ট। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে রাখবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাতে করে এই যে দেখছেন এই দুটো হলো রেগুলেটিং সাইট। এই যে কোনখান থেকে বের করছে আপনারা ভালোভাবে খেয়াল করে যদি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন এটা স্টার্টিং কয়েল দিয়ে